আরে পিছনের গাড়ি এত ঠুকাইতেছে কেন? ও শিট, এক চান্সে যেতে হবে এখন, এক চান্সে, কোনো থামাথামি নাই। পিছনে কেউ আছে? ও পিছনে আসতেছে, এখনো পিছনে আসতেছে। ও অল্প থেকে কেটে গেলাম। ইসরে, এই জায়গায় এসে কি মারা যাবো নাকি অল্পর জন্য? না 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 না, এটা ঢুক ঢুক ঢুক, বাসার ভিতরে ঢুক। ইয়েস, বাসার ভিতরে ঢুক। এরপর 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 চলে আসছি। নাম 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 নাম, চলে আসছি চলে আসছি। ইয়েস, মিশন কমপ্লিট। ইয়েস,